আজ আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা কব, যার লিগা আমার যারা আপনজন আছে তাকে সবাই একসাথে নিয়ে বসছি। তাহলে আমার এখানে রাহা তোমার উচিত হয় নাই, কারণ আমার সাইতে বড় শত্রু এই দুনিয়ায় তোমার আর কেউ নাই। রাহেলা, এই অসভ্য মহিলাটার একটু থামতে কইবি? এই ভাবি চুপ করো তো, টেনশন আমার মাথা ঘুরাইতেছে। কোন দিকে ঘুরায়, ডান দিকে নাকি বাম দিকে? মা, আল্লাহ দোহাই লাগে, তুমি চুপ করো তো। আইসা ঠিক আছে, মুখে তালা দিলাম, এক তালা দুই তালা। আমি বিয়ার সিদ্ধান্ত ফাইনাল করে ফেলছি। কার বিয়া? রাশেদ ভাইয়ের লগে পাইলের বিয়া? না। তাহলে কোন কোলার লগে বিয়া ঠিক করছো? মামা, আমি রাশেদকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আম স্যার, তুই চুপ কর, তোর মামার উপর কেউ কথা কইব না। সে যা সিদ্ধান্ত নিব সেটাই হবো, আর তোর বাপেরও একই মত, সেও তোর মামার উপর কোনো কথা কইব না। মা, এটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিসিশন, প্রয়োজন হলে আমাকে মেরে ফেলো, তাও আমি রাশেদকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো। বিয়া পাইলেন না, পায়েলের বিষয়ে আমি কি সিদ্ধান্ত নিছি এটা আমি পরে জানাম। তাইলে কার বিয়া? আমারে কি আবার বিয়া দিবা? ভাবি তুমিও না। আমি মিলির বিয়া দিব বলে ঠিক করছি। ওয়াও, কার সাথে? রিয়াদের সাথে? না, টুটুলের লগে মিলির বিয়া দিব। আমি কি ভুল শুনলাম নাকি এটা আমার দুঃস্বপ্ন? আমি তো কিছুই বুঝতেছি না মামা, এসব কি বলতেছেন? সব তো মাথার উপর দিয়ে চলে যেতেছে। যা শুনছস ঠিকই শুনছস, আমি টুটুলের লগেই মিলির বিয়া দিব। এই, তুমি কি কিছু খাইছো নাকি? আমার মাথার মাথার লাগতেছে কেন? আবার আবল তাবল বলতাছো? চুপ করো ফালতু মহিলা একটা। তুমি চুপ করো, তুমি ফালতু, জীবনে অনেক ফাইজলামি তুমি করছো, আমি কোনোদিন একটা কথাও কই নাই, কিন্তু আমার মায়ের জীবন নিয়ে কোনো ফাইজলামি করতে দিব না আমি তোমারে, আমার জীবন থাকতে না। তোমার মাইয়া মিলি? তোমার মাইয়া না, তুমি ওরে জন্ম দাও নাই, মিলি আমার মাইয়া। ওর বিষয়ে আমি যে সিদ্ধান্ত নিব এটাই হইব। ভাইজান, তুমি কারে কি কইতাছো? মাথা ঠিক আছে? আপনার কোনো হুঁশ নাই এখন? আমার হুঁশ ঠিকই আছে, যা কইছি এটাই হইব। ভাবি, ও ভাবি, মিলি কেবলমাত্র মিলির জন্ম দেই নাই বইলা, আমি আজও মিলির মা হইতে পারি নাই। কি রে মিলি, দেখ তো রে মা, আমার গায়ের থেকে কি আসল মায়ের গন্ধ আসে নাকি সৎ মায়ের? মা, তুমি আমার মা, আমি আমার জীবনে আর কোনো মায়ের গল্প শুনতে চাই না। তুমি আব্বার কথা কানে দিও না, এর কথা বলে তুমি কষ্ট পাও না, আল্লাহ দোহাই লাগে।